stressed, but I keep searching for your trace in the dark. Losing myself in the endless memories of the end right from the start. You're an obsession in my head, I can't forget your eyes. Your kisses burn my skin, I feel so empty inside. Empty streets, but I keep searching for your trace in the dark. জাকির ভাই বারবিকিউ রেডি করতেছে। 11 নম্বর ব্রাজিলের সাপোর্টার প্লেয়ার আমাকে রিপন ভাই লগে আছে, নাজমুল, ইমরান ভাই ও শিমুল। তারা বারবিকিউর মাংসটা রেডি করতেছে, সেই লেভেলের কোপাচ্ছে। আমার প্রিয় বন্ধু আব্দুল, সে সৌদি মেয়ে বিয়ে করার জন্য খুবই আগ্রহ, কিন্তু বাস পাচ্ছে না মহাসাসার জন্য। আচ্ছা, এই যে আবার দোস্ত আমার সেই লেভেলের থেরে দিতে আছে, বলতেছে তোমারে ফিলিপিন স্টাইলে হবো, এই কথা আমারে কইতেছে। ঠিক আছে, আমি মাইন্ড নিতে পারতেছি না। দাদা লুকমি দাদা, আপনি কি রাগ করছেন? সেই লেভেলের কাজ থেকে কাজের প্রেশারে যাওয়ার কোনো অপশনই নেই, বুঝতে পারছেন? এই যে আমাদের পজিশন রাইসুল ভাই, তার কথা না বললেই নয়, সে সেই লেভেলের কাজের লোক। মানে ভাবির যতগুলা কাজ সে হেল্প করতে এক সময় এখন আমাদের করতেছে। এই পানির বোতল, বুঝতে পারছেন নি? এই যে রকি কিছু সাবান টাবান নেওয়ার জন্য আসছে। আমাদের অনেক ধরনের আইটেম আছে। এই যে আমাদের খাসির মাংস এই যে রেডি করতেছে, এই আর কি দেখছেন। এই যে এবার ভাই অবস্থাটা দেখছেন নি ভাই, কি চেহারা। আপনারা এই ভিডিওটি কেউ দেখলে তার জন্য একটু ভালো মাইটে দেখেন, বিয়ে শাদী করাম আর কি। আর ভাইয়ের কথা কি অবস্থা, সেই একটা বুঝি মানুষ। এই যে দেখছেন কি পরিমাণ কোপাইতেছে, কোন লেভেলে কোপাকুপি চালাইতেছে। আমি না ধরতাম, এই যে সে পেঁয়াজ মরিচ টমেটো এগুলা রেডি করতেছে, এই আর কি। হ্যাঁ, সমস্যা নাই। আমাদের নাজমুল ভাই বারাকের গেঞ্জি গায়ে দিছে, দেখেন। উনি অ্যাডভার্টাইজমেন্ট দিতেছে। দেরি করে লাভ নাই, সামনের দিকে যাই। সামনে আরো মজা আছে, সামনে আরো অনেক কিছু আছে।
ডান ভিডিও আমরা নাই গো না চিনি عليكم كيف الحال؟ كويس كيف؟ ايش اسم؟ واحد